আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো হার্ডডিস্ক চেক করার সফটওয়্যার। তো আমি মজিলা থেকে সার্চ করতেছি HDD sential। আপনারা এভাবে সার্চ করবেন গুগল ক্রোম অথবা মজিলা থেকে HDD sential লিখে। তো আমি এটা সার্চ করতেছি। দেখুন ডাউনলোড হার্ডডিস্ক sential। তো এই লিংকে আপনারা প্রথমে প্রবেশ করবেন। এখান থেকে আপনারা পোর্টাল নামাইতে পারেন বা সেটআপও নামাতে পারেন। দুইটার একটা নামাইতে পারেন, যেটাই নামান দুটো দিয়ে কাজ করবে। তো আমি এখান থেকে ডাউনলোড করতেছি। মূলত আপনারা অনেক সময় সার্ভিস সেন্টারে নিয়ে যান। সার্ভিস সেন্টারে নিয়ে গেলে তারা বলে যে এত % হেলথ আছে। হ্যাঁ, তো এটা কীভাবে বলে? মূলত এই সফটওয়্যারটা দিয়েই বলে। তো এটা আপনার পেড ভার্সনও আছে, ফ্রি ভার্সনও আছে। আপনি ফ্রি ভার্সন ইউজ করেন, সমস্যা নাই। পেড ভার্সন ইউজ করলে অনেকটা ফিচার পাবেন। তো আপনি ফ্রি ভার্সন দিয়ে দেখতে পারবেন আসলে আপনার হার্ড ডিস্কটা কতটুকু ভালো আছে, কতটুকু হেলথ আছে। তো এটা ডিপেন্ড করবে আপনার এই সফটওয়্যার দিয়ে আপনি দেখতে পারবেন। তো ডাউনলোড হওয়ার পরে আমি ইনস্টল করব। তো এইভাবে আপনারা ডাউনলোড করবেন আপনাদের কম্পিউটার, ল্যাপটপ, প্রিন্টার, স্ক্যানার, সিসিটিভি ক্যামেরা। আর যে কোনো সমস্যা হলে কমেন্ট করতে পারেন। কমেন্টের উপর ভিত্তি করে আমরা ওই ভিডিও তৈরি করব। যাই হোক, আমার ডাউনলোড করা আছে, তাই আমি আর ডাউনলোড করতেছি না। তো আমি এইখান থেকে ওপেন করতেছি। তো এইভাবে আপনারা ওপেন করবেন, জিপ ফাইলে নামবে। দেখুন আমি ইনস্টল করতেছি ডাবল ক্লিক করে। লোডিং নিতেছে একটু, ওকে দিবেন। ওকে দেওয়ার পরে নেক্সট, এখান থেকে আই এগ্রি, আর নেক্সট নেক্সট। আপনারা যেভাবে সাধারণ একটা সফটওয়্যার ইনস্টল করেন সেম তার মতোই, এমনি বাড়তি কোনো ফিচার নাই। তো এটা ইনস্টল করার পরে আমরা দেখতে পাবো যে আমাদের হার্ড ডিস্কে কত % হেলথ আছে। তো আমি এর লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেব। আর আপনারা যদি সার্চ করেন তাও আপনারা HDD sential নামে সার্চ করে পাবেন, কোনো সমস্যা নেই। এই দেখুন, এটা আসার পরে ক্লোজ দিয়ে দেবেন এখান থেকে। দেখুন এটা আমার হেলথ একটু কম আছে। হ্যাঁ, পরেরটা আমার SSD। হ্যাঁ, SSD দেখেন হেলথ 100 আছে। তো এখান থেকে আপনি লাইফ টাইম দেখতে পারবেন এটা কতদিন মানে বাঁচবে, এরকম একটা। আবার পাওয়ার অন টাইম নিচে লেখা আছে আপনার। তো এভাবে আপনারা দেখতে পারেন, টেম্পারেচার দেখতে পারেন, হ্যাঁ, হেলথ দেখতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। তো প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।